হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জোসকান ব্লগের নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আসলে সময় হয়ে উঠছে না। তো আজকে আমি আপনাদের একটা রেসিপি করে দেখাবো। সেটা হচ্ছে দেশি কচুরলতি নারকেল বাটা দিয়ে। তো এখানে নারকেল বাটা, পেঁয়াজ, চিংড়ি শুটকি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর কাঁচামরিচ বাটা সব একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথম দিকে দেখলে মনে হবে তেল খুব কম হয়েছে, আসলে যখন কষানো হয়ে যাবে তেলটা ছেড়ে দিবে। আর যেহেতু নারকেল বাটা দিয়ে করা, সেখান থেকেও কিছু এক্সট্রা তেল বের হয়, যার কারণে তেলটা কম দেওয়া। তো এই তো ভালো করে কষিয়ে নিয়ে সেখানে কচুরলতিগুলো দিয়ে দিব। এটা রান্না করতে বেশিক্ষণ লাগে না, সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট